আমরা আজকে এসেছি মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি থেকে। বীরকোঠা বলে একটি গ্রাম, সবংয়ের বিস্তীর্ণ এলাকা একদম জলমগ্ন। আমাদের মেদিনীপুর কুইজ কেন্দ্রের টিম আমরা বাইকে করে এই জায়গাটায় যাচ্ছি। আমাদের গৌতম নন্দ আছে মেদিনীপুর কুইজ কেন্দ্রে, একজন মোটর বাইক, আমি ওর গাড়িতে সবার। এখানে ভাস্কর রয়েছে, মণিকাঞ্চন রয়েছে। আমরা টোটাল এখানে 58টা পরিবার, আদিবাসী পাড়া এবং হরিজন পল্লীতে আমরা মোট 58টা পরিবারকে আমরা এখানেতে আজকে আমাদের পক্ষ থেকে যৎসামান্য আমরা ত্রাণ দিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম, এটুকুই।